Okay, ready? Hey, don't. No. Where? তো তুমি আনছো বিজ্ঞানও দেখি আর একটু বড় বড় তা না দেখি আমি দাঁড়াও আমি এদিকে আসো সরা Hey, Danny, not the car. এই যে এদিকে আরো আছে এই যে জানালায় দেখ এটা মনে হয় বছরের শেষ স্নো স্নোস্টর্ম হচ্ছে নিউ ইয়র্কে আজকে ফেব্রুয়ারি 13 তারিখ 2024 সাল আরো ধরবা আসো Come with me. আসো এখানে যাও More. ধরো আমি যে সরি That's what the car. ওখানে ধরো Don't listen to the car. ওই গলে যাবো পানি হবে এখানে যাও না যাওয়া যায় না গাড়ি সব বন্ধ দেখো না তোমাদের কার বিগ মোহিত তোমাদের কার বিগ তোমরা আসো এদিক ঘুষ শিখ না গাছের অবস্থা তোমাদের গাড়ি নিয়ে আসতে পারবা তোমরা আগে পারো তোমাদের কার বিগ আমাদের কার স্মল ধরো সারা ধরো ওই যে ওখান থেকে নাও এই যে এখান থেকে নিয়ে স্নো হ্যাঁ ধর বল বানাও বল Snowball. অনেকগুলো নাও Thunder. ওগুলো আইসক্রিম বানাইতে পারবা তুমি Hey, Bunny. হুম Bunny. এদিকে তাকান হে তুই রাখছিস আমি বসছি তো আমি বসছি স্নোর মধ্যে Yeah. ওয়াও Just the snow. I'm playing with the snow. সব কিছু বন্ধ আজকে স্কুল কলেজ গাড়ি সব রাস্তাঘাট টোটালি ক্লোজড 144 দ্বারা জারি করছে নিউ ইয়র্কের মধ্যে Are you outside in the snow, Sarah? Hi, Baba. খাও Sarah, are you outside in the snow? No. Where are you? In the window. Oh, inside the window? You are the window? Mm-hmm. Can I see? What are we? সারা স্লাইড খেলবে আমরা আসছি আমাদের বাসার সামনের পার্কে এই যে এখানে অনেক বেবিরা স্লাইড করতেছে এদিকে তো স্নো পড়লে এদেশের বাচ্চারা স্নোর অপেক্ষায় থাকে স্নো পড়লে অনেক খুশি হয় এই আমরা যাচ্ছি উপরের দিকে দেখি স্লাইড হয় কিনা ওঠা পা উঠা পাউসে কর জোরে ধাক্কা দাও রেডি এইটা অনেক বিগ হয়েছে আর বড় চলো যাই সারা খেলা শেষ এই যে ফান হয়েছে আরো খেলবো ঠান্ডা তো তোমার ঠান্ডা লাগে না হ্যাঁ ঠান্ডা লাগে না বলে চারিদিকে স্নো না ওই যে ওখানে বেবিরা খেলতেছে স্মল বেবি ওখানে যাবে না
Dog. Max, stop eating this nut. সারা এদিকে শিখাকে মার, শিখাকে দাও, এদিকে আনো, জোরে দে, বিক বিক করে দাও। না চলো যাই। কে চলো চলো, আমার ঠান্ডা লাগে প্রচুর, আসো। বসো সারা বসো, হ্যাঁ বৈশা স্লাইড করে দেখি, পড়লি আসো। পাও দিয়ে স্লাইড বোর্ড কিন্তু পাই না, ফুরিয়ে গেছে মনে হয়। ওই যারা গেছে ওইদিকে। সারা বানাবে গেলে স্নোম্যান বানাবা? কি তোর আইস দিয়ে রেখে রাখি, তোমার উপরে আইস দেই। চলো হয়েছে হয়েছে, থাক। ওকে রেডি? এইটা অনেক বিগ হয়েছে। আর বড় চলো যাই গে, সারা খেলা শেষ। এই যে ফান হয়েছে, আরো খেলবো? ঠান্ডা তো, তোমার ঠান্ডা লাগে না? হ্যাঁ ঠান্ডা লাগে না বলে, তার এদিকে স্নো। শিমুল তোলা, সরি কাপাস তোলা। খুব সুন্দর। এই যে দিক দিয়া, বাহ
দেখা যায়। দেখেন ভিউয়ার্স, আমি একটু স্লো ড্রাইভ করি, স্লো ড্রাইভ করলে একটু ক্লিয়ার হবে। না, পিছনে গাড়ি আসতেছে তো স্লো করা গেল না। আমি এখানে পার্কিং লটে ঢুকে গাড়ির একটু ঘোরাই। ওটা যাবে এদিকে? নোপ, অলমোস্ট অলমোস্ট। না, আর উঠতে পারলাম না, স্টপ হয়ে গেছে গাড়ি। কি স্নো পড়ছে হঠাৎ। গাছের অবস্থা, এই যে কতটুকু পুরো এখানে দেখা যায়। আর এই হলো রাস্তার অবস্থা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।